ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদের সাথে ইঞ্জিনিয়ারিং হাইড্রোলজির খুবই গুরুত্বপূর্ণ টপিকস ফ্ল্যাট রাউটিং বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো রাউটিং মূলত বলতে যেটি বোঝায় সেটা হলো কোনো কিছুকে ফাইন্ড করা, কোনো একটা কিছুকে অ্যানালাইসিস করা, এটি মূলত রাউটিং বলতে বোঝায়। তো আমরা কী অ্যানালাইসিস করি, ফ্ল্যাটকে কীভাবে অ্যানালাইসিস করি, বা আমাদের নির্দিষ্ট কোনো এলাকায় ফ্ল্যাট হতে পারে কি না এটা আমরা কীভাবে বুঝবো আর কি। তো এর জন্য আমরা ফ্ল্যাট রাউটিংটি মূলত করে থাকি। তো এখানে যেটি করা হয় সেটি হলো আপ স্ট্রিম কোনো সেকশনের যদি আপনার ফ্ল্যাট হাইড্রোগ্রাফ জানা থাকে তার উপর ডিপেন্ড করে আপনি তার থেকে ডাউন স্ট্রিম কোনো সেকশনের আপনি হাইড্রোগ্রাফকে ডেভেলপ করতে পারেন। তা এটি ফ্ল্যাট রাউটিংয়ের উদ্দেশ্য বলা যেতে পারে, সংজ্ঞা বলা যেতে পারে, একই কথা। তো আপনারা ফ্ল্যাট রাউটিংয়ের একটা চিত্র দেখতে পাচ্ছেন, এটি মূলত একটা হাইড্রোগ্রাফের চিত্র। আপনারা সবাই জানেন যে টি ভার্সেস কিউ যদি একটা গ্রাফ অঙ্কন করি এটি এরকম হবে। যদি আপ স্ট্রিম কোনো সেকশনে যদি এরকম হয় তো তার সাপেক্ষে আমরা ডাউন স্ট্রিমের কোনো সেকশনের হাইড্রোগ্রাফটা এভাবে ডেভেলপ করতে পারি, এটার উপর ডিপেন্ড করে কিন্তু। হ্যাঁ, তো এই যে যেটা করলেন এটি হলো ডাউন স্ট্রিম সেকশনের জন্য ওর সাপেক্ষে কেমন হবে। আর এইখানে এর যে পিক পয়েন্ট আর যে পিক পয়েন্ট তার মধ্যে দূরত্ব সেটিকে বলে অ্যাটেনুয়েশন, ডিক্রিজিং সহজ কথায়, মানে অতটুকু তার পিক কমে গেছে আর কি। স্বাভাবিক অবস্থায় যখন ফলো হয় একটা জায়গা থেকে একটা আপ স্ট্রিম কোনো সেকশন আর ডাউন স্ট্রিম কোনো সেকশনে, স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে যে এটা থেকে এটা কী হবে, কমে যাবে আস্তে আস্তে, তাই না? ভলিউম কমে যাবে, তারপর আপনার ডিসচার্জ কমে যাবে, স্বাভাবিক বিষয়টি। তো এরকমই একটা ঘটনা। আর এই পিক থেকে এই পিকে যে ডিস্টেন্স বলতে পারে যে সময়ের পার্থক্য, এটিকে বলা হয় লেগ টাইম। তো দুইটা টার্ম আপনাদের একটু জানা লাগবে, তার জন্য আমি একটু বলে দিলাম। এখন আসলে ইউজেস, এই ফ্ল্যাট রাউটিং যে করলেন এটা ইউজ কোথায় কোথায়? সাধারণ অবস্থা আসলে ফ্ল্যাট রাউটিং ছাড়া কোনো একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার সে কখনোই কিন্তু স্পিলওয়ে ডিজাইন করতে পারবে না। তো এই কনসেপ্টগুলা আমরা যা হাইড্রোলজিস্ট থাকে তারা কিন্তু এই বিষয়গুলোকে হ্যান্ডেল করে। স্পিলওয়ে ডিজাইন, ফ্ল্যাট পিক, ফ্ল্যাট প্রোটেকশন, এইসব কাজ করতে আমরা ফ্ল্যাট রাউটিংকে ব্যবহার করে থাকি। এবার আসলে টাইপ নিয়ে একটু আলোচনা করি। টাইপ দুই রকম হতে পারে, সেটি হলো হাইড্রোলজিক এবং হাইড্রোলিক। হাইড্রোলজিক যেটি সেটি মূলত ডিসচার্জের সম্পর্ক থাকবে টাইমের সাথে, আর হাইড্রোলিক যেটি সেটি ডিসচার্জের সম্পর্ক থাকবে টাইম এবং আর একটা ফ্যাক্টর হিসেবে থাকবে সেখানে, সেটি হলো আপনার ডিস্টেন্স। ঠিক আছে, তো আমরা মূলত এখানে হাইড্রোলিক নিয়ে কোনো কথা বলবো না, আমরা হাইড্রোলজিক নিয়ে কথা বলবো। তো আমরা হাইড্রোলজিকে আবার দুইটা ক্যাটাগরিতে ভাগ করা যেতে পারে। একটা হলো রিভার ফ্লো, যেটাকে চ্যানেল রাউটিং বলে, আর রিজার্ভার আর স্টোরেজ রাউটিং বলে। তো স্টোরেজ রাউটিং নিয়ে আমরা এখন প্রথম কথা বলবো, দেন আমরা রিভার ফ্লো আর চ্যানেল রাউটিং সেটি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো এবং সেখান থেকে মুস্কিন গ্যাম ইকুয়েশনটাও ডেভেলপ করার চেষ্টা করবো। তো প্রথমে আসুন স্টোরেজ রাউটিং। স্টোরেজ রাউটিংয়ে আপনারা যে ফিগারটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটা ড্যামের ফিগার আমি দেখানোর চেষ্টা করতেছি। সেখানে দেখুন ড্যামে কী হয়, এরকম একটা আপনার দেয়াল নির্মাণ করা থাকে, এখানে পানি রিজার্ভার হিসেবে জমতে থাকে এবং ড্যামের উপর দিয়ে একটা হাইটে পানি কিন্তু ইজিলি উপর দিয়ে পাস করার সুযোগ থাকে। হ্যাঁ, তার মানে তার আউটফ্লো হতে পারে এখানে। এবং আপনি বুঝতেই পারবেন ড্যামের এই কনসেপ্টটা মাথায় রাখতে হবে যে ড্যামের কিন্তু একদম এরকম ওয়াটার যে সারফেস লেভেলটা সেটা কিন্তু এরকম থাকে, সেটা কিন্তু নট একদম স্ট্রেট লাইন এরকম না, কিন্তু এটা কিন্তু আপনার ইনক্লাইন থাকে, বিভিন্ন জায়গায় ডিস্টেন্স কিন্তু বিভিন্ন রকম থাকে। এটা অলরেডি আপনারা অপশন চ্যানেল ফলোতে শিখে আসছেন, এই জন্য আমি একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম বিষয়টি। এই কনসেপ্টটা মাথায় রাখতে হবে। এখন আসুন এখান থেকে আমাদের কন্টিনিউটি ইকুয়েশন যদি আমরা অ্যাপ্লাই করি কোনো একটা সেকশনের মধ্যে, কোনো একটা জায়গায় ধরুন এই একটা জায়গা নিলাম, এই জায়গাটায় কন্টিনিউটি ইকুয়েশন আমি অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি। তাহলে এই জায়গাটায় স্টোরেজ কতটুকু হবে, যে যতটুকু ইনফ্লো হলো আর এখান থেকে যতটুকু আউটফ্লো হয়ে চলে গেল তার মধ্যবর্তী পার্থক্যই তো এখানে স্টোরেজ। তো আমরা স্টোরেজ যেগুলো লিখতে পারি ইনফ্লো মাইনাস আউটফ্লো। এখানে এই পুরো চ্যাপ্টার ধরে আমি আউটফ্লোকে কিউ দ্বারা রিপ্রেজেন্ট করবো অথবা ও দ্বারা, যে কোনো একটা দ্বারা আমরা আউটফ্লোকে রিপ্রেজেন্ট করবো, আর ইনফ্লোকে অলওয়েজ আই দ্বারা রিপ্রেজেন্ট করবো, তাহলে আই মাইনাস কিউ। এখন আসুন স্টোরেজ তো আসলে একটা ভলিউম, তাই না? এইখানে একটু বুঝতে হবে। আর ইনফ্লো আউটফ্লো যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিটার কিউব পার সেকেন্ডে, তাই না? মিটার কিউব পার সেকেন্ড ইউনিটে। তাহলে আমাকে এই ভলিউমকে টাইম দ্বারা যদি ভাগ করে তাহলে আমি এটাকে মিটার কিউব পার সেকেন্ডে কনভার্ট করতে পারবো। তো সেটি করা হয়েছে মূলত। পরে ডেল এস কে যদি আমরা ডেলটি তো এখানে গুণ করে দেবো আমরা আই ডেলটি। এখন আসুন যদি দুটা সেকশন আমরা নিই, যদি আমরা এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে এই ফিগারে, ওইটা আমি একটু পরে বলতেছি, তার আগে এইখানে দেখুন এটা যদি দুটা সেকশন নেন, 1 সেকশন আর 2 সেকশন,
তাহলে কিন্তু ওই জিনিসটা এরকম হয়ে যাবে। ডিএলএস মানে হলো স্টোরেজের পরিবর্তন। S2 মাইনাস S1 দুইটা সেকশন নিয়ে কাজ করতেছেন, একটা সেকশনের I1, আরেকটা সেকশনের I2, আরেকটা সেকশনের Q1, আরেকটা সেকশনের Q2, এভাবে আর কি আমরা S2 মাইনাস S1 সমান এই সূত্রটা ডেভেলপ করতে পারি। ঠিক আছে, এখন এই সূত্রটাকে যদি রিঅ্যারেঞ্জ করেন, ঘোরায় ফেরায় লিখেন, আমাদের মেন দরকার হলো S2Q2 যদি S2 প্লাস Q2 ডেল T বাই 2 এটা লিখেন, তাহলে দেখবেন এই পাশে চলে আসবে, ডান পাশে চলে আসবে S1 মাইনাস Q1 বাই 2 ডেল T I1 প্লাস I2 বাই 2 ইন্টু ডেল T। এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট স্টোরেজের ক্ষেত্রে, মানে স্টোরেজ রাউটিংয়ের ক্ষেত্রে একটা এই সূত্রটা, মানে এই সূত্রটা দিয়ে সবগুলো আমরা অঙ্ক করবো। এই জন্য এই সূত্রটা একটু মাথায় রাখবেন। আমরা বারবার বলতেছি S2 এবং Q2 এটা কিন্তু মনে রাখবেন নতুন আপডেট সেকশন, মানে এই একটা 1 নাম্বার সেকশন, এটা 2 নাম্বার সেকশন, তাহলে 2 নাম্বার সেকশনের S2 এবং Q2, 2 নাম্বার সেকশনের স্টোরেজ কত, তার ডিসচার্জ আউটফ্লো কত হচ্ছে, 2 নাম্বার সেকশন। ক্লিয়ার হন? এইটা বের করবেন আপনি কার উপর ডিপেন্ড করে, 1 নাম্বার সেকশনের স্টোরেজ, 1 নাম্বার সেকশনের ডিসচার্জ আউটফ্লো, এবং 1 নাম্বার সেকশনের আবার কতটুকু ইনফ্লো হচ্ছে, আর 2 নাম্বার সেকশনের কতটুকু ইনফ্লো হচ্ছে। এই দুইটা প্রতিটা টার্মের আমি বেসিক কথাগুলো বললাম, এই টার্মগুলো যে কী বোঝানোর চেষ্টা করতেছে এইখানে। ঠিক আছে, তো এইভাবে আমরা কিন্তু 2 নাম্বার সেকশনের স্টোরেজ এবং ডিসচার্জ আউটফ্লো দুইটা কম্বিনেশনটা এইভাবে ডিটারমিন করতে পারি। এখন আসুন যে এইখানে যদি একটু খেয়াল করেন, আপনারা দেখতে পারবেন যে এখানে যদি হাইট বাড়ে তাহলে কিউ বাড়ে, যদি হাইট বাড়ে তাহলে স্টোরেজ বাড়ে। হ্যাঁ, যদি সময় অতিক্রান্ত হয় তাহলে কিন্তু আপনার হাইট বাড়বে। তাহলে বুঝতে পারতেছেন কিউ ইজ এ ফাংশন অফ এইচ ইজ এ ফাংশন অফ এইচ ইজ ইকুয়াল টু ফাংশন অফ টি। এখানে সবগুলো দিয়ে একটা গ্রাফ অঙ্কন করা যায়, মানে কিউ এর এইচ এর গ্রাফ এরকম হতে পারে, যে এরকম হতে পারে। ঠিক আছে, এরকম আর কি, মানে গ্রাফ থেকেই মূলত এই সম্পর্কগুলোকে আমি চিন্তা করে লেখার চেষ্টা করছি। তো এখন আমরা আসুন যে এই যে স্টোরেজ রাউটিং, এই স্টোরেজ রাউটিংয়ে কতগুলো মেথডের সাহায্যে এটি করা হয়। একটা হলো মডিফাইড পুল, গুডরিস মেথড, আই স্ট্যান্ডার্ড, ফোর্থ অর্ডার, রাঙ্গেকুত্তা মেথড। এই 3টা মেথড আছে, আরও কতগুলো মেথড আছে। 3টা মেথডের ভিতর প্রথম দুটাকে গ্রাফিক্যাল মেথড বলে, আর শেষেরটিকে নিউমেরিক্যাল মেথড বলে। তো প্রথম দুটো গ্রাফিক্যাল মেথড খুবই সহজ মেথড, আমি সব নিয়ে আজকে আলোচনা করব না। গুডরিস আর মডিফাইড পুলস দুটো একই জিনিস, প্রায় সিমিলার, কাছাকাছি বিষয়, শুধু একটা ফ্যাক্টর দ্বারা গুণ করলে মডিফাইডটা গুডরিসে কনভার্ট হয়ে যায়, আর কিছুই না। তো আমরা এই যে এতক্ষণ ধরে যে সূত্রটা আপনার সাথে ডেভেলপ করছি, এটাই মূলত মডিফাইড পুলস মেথড। ঠিক আছে, আমরা একটা ম্যাথ সলভ করবো আমরা এই রিলেটেড, তখন দেখবে মডিফাইড পুলস মেথডের মেন কাজটা কি, মেন মেকানিজমটা কি। আর গুডরিসটা হলো এই যে এটা ইকুয়াল টু এটা পেলেন, তাই না, এই অথবা এটা যেটি বলুন না কেন, এইটাকে যদি আপনি 2/Δt দ্বারা গুণ করেন, মানে টোটাল বাম পক্ষে ডান পক্ষে যদি 2/Δt দ্বারা গুণ করেন, তাহলে যেটি পাবেন সেটি হলো গুডরিস মেথড। গুডরিসের সাহায্যে মান বের করতে পারবেন আপনি। ঠিক আছে, তো এইভাবে গ্রাফিক্যালি আমরা গ্রাফে দেখবো এই মডিফাইড পুলস মেথডটা আপনাদের সাথে আলোচনা করব। আমি একটা ম্যাথ সলভ করার চেষ্টা করব এবং সেখানে মডিফাইড পুলটা কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। এখন আসলে একটু চ্যানেল রাউটিং নিয়ে কথা বলার চেষ্টা করি। তো চ্যানেল, আপনারা যে ফিগারটি দেখতে পাবেন এটা হচ্ছে চ্যানেলের ফিগার। এখানে কিছু এই পাশে যেটা দেখতে পাবেন এটা হলো 1 নাম্বার সেকশন চিন্তা করুন, আর এই পাশে যে সেকশনটি দেখতে পাচ্ছেন সেটিকে 2 নাম্বার সেকশন চিন্তা করুন, 1 2। এখন যদি এরকম হয় যে আপনি এটা আপ স্ট্রিম এবং এটা ডাউন স্ট্রিম, তাহলে বুঝতেই পারছেন যে এই আপ স্ট্রিমে আপনার হাইটটা একটু বেশি থাকবে। তো এই আপ স্ট্রিমে যদি হাইটটা একটু বেশি থাকে এই তুলনায়, তাহলে অবশ্যই এর যদি সারফেস লেভেলকে মিলান আপনি, ওয়াটার সারফেস লেভেলকে, যদি এটা ওয়াটার সারফেস লেভেল হয়, তাহলে আপনি দেখতে পাবেন এটা একটা ইনক্লাইন লাইন। যেহেতু হাইট বেশি, ইনক্লাইন লাইন তো অবশ্যই হবে। তাহলে ইনক্লাইন যদি লাইন বেশি হয়, তাহলে কোনো একটা লাইন থাকবে, যে লাইন যদি এর ওয়াটার একদম ইনিশিয়াল, মানে একদম ওয়াটার সারফেস থেকে একদম হরিজন্টাল একটা লাইন টানেন, তাহলে এরকম একটা লাইনে আপ স্ট্রিম সেকশনে মিলিত হবে। এর উপরে একটা হাইট আপনি পাবেন, যে হাইটটাকে বলা হয় ওয়েজ স্টোরেজ। আর এই যে আপনি একটা কনস্ট্যান্ট লাইনের নিচের যে জায়গাটুকু পাবেন, যে হাইটটুকু পাবেন, এটিকে বলা হয় প্রিজম স্টোরেজ। ঠিক আছে, তো আপনারা ওয়েজ স্টোরেজ, প্রিজম স্টোরেজ বুঝলেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, এখন আসুন ওয়েজ স্টোরেজে যে পরিমাণ কতটুকু ওয়াটার আছে সেটা আপনি কীভাবে ডিটারমাইন করবেন। সেটি খুবই সহজ, যে ওয়েজ স্টোরেজ যতটুকু মানে আপনার এই সেকশনের দুটার মতো যতটুকু ইনফ্লো হচ্ছে আর যতটুকু আউটফ্লো হচ্ছে, এই দুটার পার্থক্যই মূলত এই জায়গাটাই ছিল। কারণ আউটফ্লো হলো আপনার এই যে টোটালটা, এই যে কনস্ট্যান্ট যে লেভেলটা চিন্তা করলেন তার নিচে যতটুকু আছে ওটাই হলো আউটফ্লো হচ্ছে। তাহলে আমরা বলতে পারি I - Q
এই ভেরিয়াসাস হলো ওয়েজ স্টোরেজ, ঠিক আছে, মানে ওয়েজ স্টোরেজ আই মাইনাস কিউ এর সমান। আর প্রিজম স্টোরেজ যেটি আমি বলছিলাম, প্রিজম স্টোরেজ হলো যতটুকু এই যে হরিজন্টাল লাইন টানেন এর ওয়াটার সারফেস থেকে তার নিচে যতটুকু আছে অতটুকু হলো প্রিজম স্টোরেজ। প্রিজম মানে আপনারা জানেন যে কনস্ট্যান্ট সেকশন থাকা, এটি হলো আপনার ভেরিয়াসাস কিউ এর সমান। কিউ বলতে আপনার আউটফ্লো। এখানে মনে রাখবেন যে টোটাল সব কিছুতে আমি কিউ এবং ও, কিউ কোনো সময় ও দ্বারা আমরা আউটফ্লোকে ডিটারমাইন মানে এক্সপ্রেস করব, আর আই দ্বারা আমরা ইনফ্লোকে এক্সপ্রেস করব। তাহলে আসুন এই টোটাল স্টোরেজ কতটুকু স্টোরেজ আছে ওইখানে, তাহলে আমরা যদি দেখি তাহলে দেখবো প্রিজম আর ওয়েজের দুইটা যোগফলই হলো ওইখানে স্টোরেজের পরিমাণ, তাই না? তাহলে আমরা দেখলাম যে প্রিজমটা কার সমানুপাতিক, কিউ এর সমানুপাতিক, আর ওয়েজটা আই মাইনাস কিউ এর সমানুপাতিক। তাহলে যদি সমানুপাতিকটা উঠাই দিই, এই সমানুপাতিক চিহ্নগুলো যদি উঠাই দিই, তাহলে আমরা ইজিক্যাল টু কী লিখবো, কে নামে একটা কনস্ট্যান্ট চলে আসবে। এখন তাহলে প্রিজম ইজিক্যাল টু কে কিউ, আর ওয়েজ ইজিক্যাল টু এই যে কে এক্স হলো সমানুপাতিক ধ্রুবক আর আই মাইনাস কিউ। বুঝতেই পারছেন, খুবই সহজ বিষয়। আমাদের মূল ছিল আই আর মূল ছিল হলো আই মাইনাস কিউ, সেখানে কে আর এখানে কে এক্স আসছে, ঠিক আছে। এখন একটু চিন্তা করে দেখুন যে যেহেতু আপনি এখানে স্টোরেজ লিখছেন, তাই না, এখানে তো স্টোরেজ লিখছেন, তাহলে কিউ এর মান আপনার মিটার কিউব পার সেকেন্ডে। এখানে কেটা মূলত যে কনস্ট্যান্ট যে আপনি এটা ইনপুট করলেন সেটি মূলত একটা টাইমের ফাংশন, এটা টাইম জাস্ট, আর কিচ্ছু না, ঠিক আছে। তো মনে রাখতে হবে কেটা অবশ্যই 12 আওয়ার 10 আওয়ার এরকম আমাদের কোশ্চেন্সে বলে দেওয়া থাকবে, সেটা দেখে আমাদের বুঝতে হবে কেটা একটা টাইম, হ্যাঁ। তো এখন এইখানে এক্স একটা নতুন ফর্মেট আসছে, নতুন একটা বিষয় আসছে, এটি হলো এখানে লিখছে শেপ ফ্যাক্টর। এটি হলো এই যে ওয়েজ যেটা আছে, আপনি যেটা দেখলেন যে এটা ত্রিকোণ আকৃতির আর কি, সে ওয়েজটা আসলে কেমন শেপের তার উপর ডিপেন্ড করে আমরা ওই এক্সের মানটা লিখে থাকি। এখন এক্সের মানটা সাধারণত আমরা 0 থেকে 0.5 মধ্যেই লিখি, কোনো সময় 0.1 থেকে কোনো সময় না, মানে মোস্টলি ইউজুয়ালি 0.1 থেকে 0.3 পর্যন্ত এটা কি লেখা হয়, ঠিক আছে। আচ্ছা, এখন আসুন এই কে কিউ রাখলেন, এটাকে গুণ করে এরকম করলেন, পরবর্তীতে কে কে কমন নিয়েছেন, এক্স আই থাকলো, পরে 1 মাইনাস এক্স কিউ থাকলো, এস ইজ ইকুয়াল টু এটা আপনার চলে আসলো, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে দুইটা সেকশনতে দেখাইছিলাম, বিষয়টা একটু ফিল করতে হবে। আমি মূলত একটা স্টোরেজের একটা কমন ফর্মেট লিখছি, হ্যাঁ। এখন যদি আমি দুইটা সেকশনের ওয়াইজ এটাকে ডিফাইন করার চেষ্টা করি, মানে দুইটা সেকশন আপনাদেরকে বোঝাইছি, দেন আমি এইখানে হলো কমন ফর্মেটে বিল্ড আপ করলাম। এখন আসুন এই দুইটা সেকশন নিয়ে যদি চিন্তা করি, তাহলে আমি এই সেকশনে যদি স্টোরেজ চিন্তা করি, তাহলে এস ওয়ান যদি লিখি, তাহলে এখানে I1 হয়ে যাবে, এই যে এখানে দেখুন S1 কে I1 1 মাইনাস এক্স O1, হ্যাঁ। আর যদি আমি ওইটাকে T2 টাইম 2 নম্বর সেকশন চিন্তা করি, যেটা আমি এখানে দেখানোর চেষ্টা করছি, এখানে হলো আপনার হাইড্রোগ্রাফের সাহায্যে এটাকে এক্সপ্রেস করা হয়েছে। এটা হলো আপনার ইনফ্লোর হাইড্রোগ্রাফ, এটা হলো আউটফ্লোর হাইড্রোগ্রাফ। এখানে I1 O1 I2 O2, আর যেটা আউটফ্লো এটা T1 T2-র মধ্যে ডেলটির সময়ের পার্থক্য, এবং S1 এর সেকশনের জন্য এই সূত্র অনুযায়ী একটা, S2-র জন্য সূত্র অনুযায়ী আরেকটা, ঠিক আছে। এবার এই সূত্র দুটো ফর্মেট আপনি সেট আপ করে রেখে দেন। রেখে দেওয়ার পর আপনি যেটি করবেন সেটি হলো যে খেয়াল করুন একটা বিষয়, যে এখান থেকে এই S1 আর S2 তো পাইছেন, এখন যদি দুটো বিয়োগ করেন, S2 মাইনাস S1 করেন, তাহলে কিন্তু আপনি এরকম একটা ফর্মেট পাবেন। খেয়াল করুন, এরকম একটা ফর্মেট পাবেন। এখন আসুন আগে দেখেন, আগে যখন আপনি যখন স্টোরেজ রাউটিং করছেন, তখন কিন্তু স্টোরেজ রাউটিংয়ে আপনি দেখছেন S2 মাইনাস S1 আর একটা সূত্র, তাই না? এই যে সূত্রটা দেখে খেয়াল করুন, এরকম একটা সূত্র দেখে আসছেন, ঠিক আছে। এখন আপনি এই সূত্রটাকে এখানে নিয়ে চলে আসেন, এই দুইটা পরপর লিখেন আর কি, ঠিক আছে। লেখার পর আপনি যেটা করবেন সেটি হলো যে এই দুইটা, যেহেতু দুইটার মান সমান, তাহলে এটা ইকুয়াল টু এটা লেখা যায়, পরবর্তীতে এই দুইটা সমান করলে আপনি O2টা বের করবেন, মানে O2 অথবা Q2 যেটি বলো না কেন, আউটফ্লোর O2টা বের করবেন। তো যখন O2 বের করবেন তখন আপনি দেখবেন যে এরকম একটা ফর্মেট চলে আসছে, ঠিক আছে, এরকম একটা ফর্মেট আসছে, যেখানে C0 C1 C2 প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা মান আছে। সেই মানগুলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা হয়েছে এগুলো, এবং C0 C1 C2 যোগ করলে সমষ্টিগত মান হবে 1, ঠিক আছে। এই মানগুলো কিভাবে আসছে এগুলো কিন্তু আপনাদেরকে ক্যালকুলেশন করে আমি দেখাইনি, আপনারা অবশ্যই নিজেরা ক্যালকুলেশন করে নেবেন। আর এক্সামের হলে কিন্তু আপনাদের ক্যালকুলেশন করার প্রয়োজন হবে না, আপনারা শর্টকাটে এভাবে লিখতে পারেন যে এখান থেকে আমি এটা পেতে পারি, ঠিক আছে। তো এইভাবে আপনারা করবেন। এখন আসুন C0 C1 C2টা কীভাবে মনে রাখবেন, এটা খুবই সহজ একটি বিষয়। এই যে দেখবেন K মাইনাস KX প্লাস 0.5 ডেলটি, নিচে যে তিনটা আছে সবগুলো সেম, উপরে শুধু চেঞ্জ আছে। উপরে হলো আপনি চিন্তা করবেন যখন C0 নিচের ফর্মেট আর উপরের ফর্মেট সেম চিন্তা করবেন সবসময়, যখন C0 তখন হলো
এই প্রথমটা নেগেটিভ, ঠিক আছে, যখন C1 তখন সেকেন্ডটা নেগেটিভ, C2 তখন থার্ডটা নেগেটিভ, এভাবে চিন্তা করবেন। তার কেটা যখন প্রথম নেগেটিভ তখন ওটাকে কেটা প্রথমটার এটাকে জিরো চিন্তা করবো, এটা বাদ চলে গেছে, তার মানে এটা নাই, পরে মাইনাস কে এক্স, পরে সি গেছে, প্রথমে C1 এর ক্ষেত্রে কে এক্স প্লাস 0.5 ডেল্টি, এই কেটা অমিট হয়ে গেছে, এটা বাদ হয়ে গেছে, ঠিক আছে। এরপরে হলো আপনার মাইনাসের থেকে প্লাস হয়ে গেছে, হ্যাঁ, আর শেষেরটা কিন্তু শেষে যে -0.5 আর আগেরটা ঠিক আছে। এইভাবে আপনারা চিন্তা করতে পারবেন, কোনো সমস্যা নেই, মনে রাখার জন্য আমি ছোট্ট করে কথাটি বলে দিলাম। এরপরে আসুন, এই টোটাল যে আলোচনাটা করলাম, এই আলোচনা করে আমি একটা সূত্র বিল্ড আপ করছি, এই সূত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সূত্রটা ফরম্যাট আমি এখানে সাজানোর চেষ্টা করছি। এরকম যদি আপনি এন সংখ্যক যদি আপনি নেন, আপনি যদি এরকম সেকশন চিন্তা করেন এবং যদি টি সংখ্যক যদি আপনি টাইম চিন্তা করেন, তখন কিন্তু আপনি এরকম একটা কমন ফর্মুলা পেয়ে যাবেন আর কি, হ্যাঁ। সেটি হলো OT+1 C0IT+1 C1IT C2 OT, ঠিক আছে। এরকম একটা সূত্র কিন্তু আপনি বিল্ড আপ করতে পারেন, যে সূত্রটাই করলাম মুস্কিংবাম ইকুয়েশন। আর এই মুস্কিংবাম ইকুয়েশনের সাহায্যে আমরা মূলত চ্যানেল রাউটিংয়ে যে কোনো আপ স্ট্রিম সেকশনের আপনার হাইড্রোগ্রাফ থাকলে সেখান থেকে আমরা ডাউন স্ট্রিম সেকশনের হাইড্রোগ্রাফগুলো প্লট করতে পারি। এই সূত্রটা খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন এক্সামকে কিন্তু অবশ্যই সূত্রে থাকে। অবশ্যই আপনারা খুব ভালোভাবে ডেরিভেশনটা কীভাবে আসছে এটির চিত্রটি আঁকবেন, দেন আপনি এইভাবে ফরম্যাটটা খেয়াল করবেন, S1 আর S2 রাখবেন, এই চিত্রটি আঁকবেন, দেন আপনি S2 - S1 S2 - S1 এই দুটোর সাথে মিল করে দেন আপনি বলবেন এখান থেকে আমি O2 = এটি পেয়ে থাকি। এইভাবে আপনি জিনিসটাকে ডিসক্রাইব করবেন, আর পরবর্তীতে C1 C2 মান লিখে দিবেন এইভাবে যে এই মানগুলো এরকম হতে পারে, ঠিক আছে। এখন সবার শেষে যে মূল কথাটি সেটি আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব, সেটি হলো এই সূত্রটাতে কি বোঝাচ্ছে, এটি কি আমরা কি এখন ফিল করতে পারছি? এই সূত্রটা খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট বোঝাচ্ছে, সেটি আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। এখন যেটি দেখতে পাচ্ছেন এটা বাস্তব আপনার চ্যানেলের চিত্র। এই চ্যানেলটা এটি হলো রিভার বেড, এটি হলো ওয়াটার সারফেস ইনক্লাইন, বুঝতে পারছেন, এদিক থেকে আপ স্ট্রিম থেকে ডাউন স্ট্রিমের দিকে যাচ্ছে। আমি কি করলাম, এই রিভারে আপনার 3টা সেকশন চিন্তা করলাম, 1 1 2 2 এবং 3 3, 3টা সেকশন, এবং আমি এই সেকশনের ইনফ্লো চিন্তা করলাম এইখানে, আর এই সেকশনের আউটফ্লো চিন্তা করলাম এখানে, আমার বোঝানোর সুবিধার্থে আর কি। আর এই দুই আমরা উপরের দিকে চিন্তা করলাম ইনফ্লো, আর নিচের দিকে চিন্তা করলাম আউটফ্লো, মানে আমি কি এখানে ডাটাগুলো লিখবো তার জন্য এভাবে লিখছি আর কি। এখন চিন্তা করুন, আপনার কাজ হলো কি, এই মুস্কিংবাম ইকুয়েশনটা আপনি কী বের করবেন, যে কোনো একটা সেকশনের আউটফ্লো কত এটি বের করবেন, তাই না? তো আমি যদি চিন্তা করি যে 3 নাম্বার সেকশনের আউটফ্লো এই জায়গাটায় কতটুকু ফ্লো হচ্ছে এটি আমি বের করব, তাহলে আমার কি লাগবে, এই টোটাল সূত্রটার মেন কনসেপ্ট যেটি সেটি আপনাদের সাথে আমি এখন শেয়ার করতেছি। তাহলে আমার লাগবে হলো ওই সেকশনের ইনফ্লো, মানে এই পয়েন্টটি লাগবে, আর তার আগের সেকশনের ইনফ্লো এবং আউটফ্লো। ক্লিয়ার হন? আমি আবার বলতেছি, 3 নম্বর সেকশনের এই পয়েন্টের আপনি আউটফ্লো বের করবেন, তার জন্য ওই সেকশনের আপনার ইনফ্লো লাগবে এবং তার আগের সেকশনের আপনার ইনফ্লো লাগবে এবং আউটফ্লো লাগবে, ঠিক আছে। এখন আপনি কি করবেন, আপনি যে সেকশনের আউটফ্লো বের করতেছেন ওই সেকশনের যে ইনফ্লো আছে তাকে আপনি C0 করবেন, ঠিক আছে। আর আগের সেকশনের যে ইনফ্লো আছে সেটিকে আপনি C1 করবেন, আগের সেকশনের যে আউটফ্লো আছে এটিকে আপনি C2 করবেন, ঠিক আছে। মানে এইভাবে জিনিসটাকে সার্কেলে ঘুরবে। আপনার মনে রাখার সুবিধার্থে আমি কথাটি এভাবে বলছি, আপনারা অবশ্যই বিষয়টি বুঝতে পারছেন, এবং সংক্ষেপে এই সূত্র দ্বারা কী বোঝায় মুস্কিংবাম ইকুয়েশন দ্বারা সেটি কিন্তু আপনারা বুঝলেন। এভাবে যদি আমরা প্রতিটা সেকশনের আউটফ্লো ইনফ্লো জানা থাকে তাহলে কিন্তু আমরা ইজিলি এইরকম একটা চিত্র রাখতে পারবো। খেয়াল করুন, এরকম একটা চিত্র রাখতে পারবো, এটা হলো ইনফ্লো চিত্র, এটা হলো আউটফ্লো চিত্র। সব ইনফ্লো ডাটাগুলো দিয়ে এইটাই আমরা আঁকবো, আর সব আউটফ্লো ডাটা দিয়ে এই ফিগারটি আমরা আঁকার চেষ্টা করবো। আর একটা টাইম থাকবে, টাইম কত সময়ের সাপেক্ষে এটি হবে। এবং আমাদের কোশ্চেন্সে এরকম একটা ফিগার ড্র করতে বলে আমরা কিন্তু এভাবে যে কোনো একটা ফিগারকে ড্র করে দিতে পারবো। তো চলুন আমরা এখন এই যে কনসেপ্টগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, এই রিলেটেড কতগুলো ম্যাথ সলভ করার চেষ্টা করি যেন আমাদের এই পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যায়।